তো ভিউয়ার্স আপনারা সকলেই কেমন আছেন বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন বন্ধুরা। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিওকে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। আপনার ফোনে তো আপনি প্রচুর রিংটোন আপনি সেট করেছেন, আর সেই রিংটোনগুলি শুনে শুনে আপনি হয়তো বোর হয়ে গেছেন। বাট আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম সবচাইতে পপুলার রিংটোন ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মধ্যে আপনি এত সুন্দর সুন্দর পপুলার রিংটোন পেয়ে যাবেন, যে রিংটোনটি আপনার ফোনে বাজান না কেন সেই রিংটোনটি আপনার শুনতে অনেক ভালো লাগবে। আর আপনার আশেপাশে যারা থাকবে তারা তো সবাই অবাক হয়ে যাবে আপনার ফোনের রিংটোন শুনে। আর আপনি যদি আপনার ফোনে এই রিংটোন সেট করে কোনো মার্কেটে শপিং করতে যান, সেই টাইমে যদি আপনার ফোনে কল আসে, আপনার ফোনে রিংটোন যারা যারা শুনবে তারা তো সবাই অবাক হয়ে যাবে আর হা করে আপনার দিকে তাকিয়ে থাকবে। আর আপনার সাথে 100% সবাই জানতে চাইবে যে ভাই আপনার ফোনে এত সুন্দর সুন্দর রিংটোন আপনি কিভাবে সেট করেছেন, কোন অ্যাপ্লিকেশনের সাহায্যে ডাউনলোড করেছেন, কোন ওয়েবসাইটের সাহায্যে এই রিংটোনগুলি আপনি ডাউনলোড করেছেন। আপনার সাথে তো 100% সবাই জানতে চাইবে। তো ভাইজান আপনার ফোনে যদি সবচাইতে পপুলার রিংটোনগুলো আপনি সেট করতে চান তাহলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা এখন দেখছেন অনলাইন টিপস 360, আপনাদের বন্ধু মিল দীপকান্ত। চলুন আজকের ইন্টারেস্টিং ভিডিওটিকে শুরু করা যাক। যে কথাটি না বললে নয়, এই অদমের ভিডিওটি দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করে দিন, এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে দিন। একটি কমেন্ট বক্স পেয়ে যাবেন, এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন নাইস ভিডিও, গুড ভিডিও লিখে করে সেন্ড করে দেবেন। বাস এইটুকুই কাজ আপনাকে করতে হবে। তো বন্ধুরা আপনার ফোনের সবচাইতে পপুলার রিংটোনগুলি সেট করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি চলে আসবেন এই ওয়েবসাইটে, রিংটোন ওয়েবসাইটটিতে চলে আসবেন। দেখুন আমার সামনে রিংটোন ওয়েবসাইটটি ওপেন হচ্ছে। দেখুন ওপেন হয়ে চলে আসার পর আপনার কাছে এরকম পেজ ওপেনে চলে আসবে। এখানে সবে আপনি একটার পর একটা সুন্দর সুন্দর পপুলার রিংটোন আপনি পেয়ে যাবেন। যে রিংটোনটি আপনার ফোনে বাজান না কেন সেই রিংটোনটি আপনার শুনতে অনেক ভালো লাগবে। এখানে সবে আপনি পপুলার রিংটোন পেয়ে যাবেন। এখানে আমি কিছু রিংটোন প্লে করে আমি আপনাকে শুনিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটি রিংটোন প্লে করছি। তো দেখেছেন বন্ধুরা এখানে কত সুন্দর সুন্দর পপুলার রিংটোন রয়েছে। যে রিংটোনটি আপনার ফোনে বাজান না কেন সেই রিংটোনটি শুনতে আপনার অনেক ভালো লাগবে। আর আপনার ফোনের আশেপাশে যারা থাকবে তারা আপনার ফোনের রিংটোন শুনে তারা তো অবাকই হয়ে যাবে, আর আপনার সাথে 100% সবাই জানতে চাইবে। তো দেখেছেন বন্ধুরা এখানে কত সুন্দর সুন্দর পপুলার রিংটোন রয়েছে। এই রিংটোনগুলো আপনার ফোনে সেট করার জন্য এখানে আপনাকে যে কাজটি করতে হবে, একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে দেখুন এখানে ডাউনলোড ফ্রি বলে একটা অপশন পেয়ে যাবেন। এখানে সবই ফ্রি রিংটোন পেয়ে যাবেন। এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেখেন ডাউনলোডে ক্লিক করে দিলে আপনার ফোনের এই রিংটোনটি ডাউনলোড হয়ে যাবে। সেটিংসে গিয়ে আপনি আপনার ফোনে এই রিংটোনগুলো আপনি সেট করতে পারবেন। আপনার ফোনের সেটিংসে গিয়ে এই রিংটোনগুলো আপনি সেট করতে পারবেন। তো বন্ধুরা আশা করছি আজকের এই ভিডিওটি আপনার ভালো লাগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করে বন্ধুদেরকে শেয়ার করুন, এবং চ্যানেল নতুন থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো টেক কেয়ার, আপনার দিনটি শুভ হোক।